আপাতত, তারপর এগিয়ে যাব সান্তালিখোলার দিকে। হ্যাঁ, অপূর্ব লাগছে। এটা একটা মহানদীর মহানন্দার ক্যানেল, একটা ক্যানেল যাচ্ছে আমাদের পাশ দিয়ে, ব্যারেজে আমরা ক্রস করে এসেছি। আমি পাশটা দেখাচ্ছি, কি অপূর্ব ছবি এঁকে দিয়েছে, মনে হচ্ছে কেউ। হ্যাঁ, সত্যি তাই, মনে হচ্ছে ভ্যান গগের আঁকা, মানে ক্যানভাসের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। এত ভালো লাগছে। এদিকে ক্যানালের জলে সমস্ত গাছের ছায়া পড়েছে, খুব সুন্দর রাস্তাটা। আর রাস্তার কন্ডিশনও আমরা দেখতে পাচ্ছি বেশ ভালো, বেশ ভালো কন্ডিশন। আমরা যাচ্ছি সুলতানিখোলা। কি অপূর্ব এই জায়গাটা, ভীষণ সুন্দর ল্যান্ডস্কেপটা।
ল্যান্ডস্কেপ। যখন শীতের সময় আসি একরকম, আর এখন একটা অন্যরকম। গাছের পাতাগুলো দেখ কি কালার, হলুদ হয়ে আছে। আমরা সুলতানিখোলার একদম কাছে চলে এসেছি। ছোট ছোট দোকান আর ছোট ছোট বাড়ি, বাড়ির সামনে কি সুন্দর ফুলের বাগান। সবার বাড়িতেই প্রায় দেখছি কাঠের পাটাতন বা কাঠের ছোট ছোট মানে প্ল্যাঙ্কের মতন দিয়ে বাড়িগুলো তৈরি করেছে, কাঠের টুকরো জুড়ে জুড়ে। আর বাড়িগুলোর সামনে সামনে খুব সুন্দর বাগান করেছে, নানান রকম ফুলের বাগান, অ্যাজেলিয়া, লিলি, নানান রকম পিটুনিয়া, নানান রকমের ফুল আমরা দেখতে পাচ্ছি। মাঝে মাঝে জঙ্গল এসে যাচ্ছে, আবার মাঝে মাঝে ছোট্ট ছোট্ট বাড়ি। এই যে সামনে একটা বাড়ি কি সুন্দর টবে করে, অনেক টব সাজিয়ে ডান্সার্সও করেছে না। In 200 meters, turn right. পাশে পুরো পাহাড় ঘাট।
কাঁচা রাস্তা পাথুরে, তার মধ্যে দিয়ে আমরা আস্তে আস্তে যাচ্ছি। আমরা প্রায় পৌঁছে গিয়েছি। পুরোই পাথরের রাস্তা। আমরা সান্তালিখোলা এসে পৌঁছেছি। সুনতালিখোলা বা সান্তালিখোলা। অনেক দিনের ইচ্ছা ছিল এখানে আসার, কারণ আমার মা এখানে এসেছিল। আমার মা, বাবা, মামাজি, মামিজি আমাদের খুবই ক্লোজ, সবাই এসেছিল এখানে এবং বলেছিল খুব সুন্দর জায়গা। তো সেই থেকে আমাদের খুব ইচ্ছা ছিল। অনেকবার ডুয়ার্স এসেছি, কিন্তু ঠিক এখানে আসা হয়নি। এখানে একটা হ্যাঙ্গিং ব্রিজ আছে, সেইটা দিয়ে পার করে রিসর্টটাতে যেতে হয়। সুন্দর পরিবেশটা, একদম নির্জন নিরিবিলি, নেচারের মধ্যে কয়েকটা দিন কাটিয়ে যাওয়ার জন্য আদর্শ জায়গা। প্রচুর অক্সিজেন। এখানে গাড়িটা পার্ক করতে হয়, তারপরে আস্তে আস্তে হেঁটে হেঁটে চলে যেতে হয় রিসর্টে। তাই খুব হালকা লাগেজ আনতে হবে, হালকা লাগেজ যেটা নিজেরাই বয়ে নিয়ে যাওয়া যাবে, এরকম হালকা লাগেজ নিয়ে আসতে হবে। এটা প্লাস্টিক ফ্রি জোন, সেটাও মেনটেন করতে হবে। অপূর্ব সুন্দর নেচারের মধ্যে, খুব ভালো লাগছে। আমরা সুলতানিখোলা বা সান্তালিখোলার রিসর্টে, নেচার রিসর্টে এসেছি। প্রচুর ট্রি ফার্ন আমি দেখতে পাচ্ছি, যেটা কিন্তু খুব রেয়ার। ট্রি ফার্ন খুব একটা বেশি দেখা যায় না, কিন্তু এখানে এগুলো সবই ট্রি ফার্ন। এগুলো সব ট্রি ফার্ন, অপূর্ব লাগছে। পাহাড়ের কোলে রিসর্টটা। আমরা আমাদের কটেজে দাঁড়িয়ে আছি, এগুলো কটেজ। এছাড়া এখানে প্রচুর টেন্টস আছে, এই যে টেন্টসগুলো। এত সুন্দর জায়গাটা। আমি কটেজের ভেতরটা দেখাচ্ছি, যে সিঁড়ি দিয়ে আমরা কটেজে উঠে এসেছি। এখানে আশেপাশে ভাল্লুক রয়েছে। এই যে কটেজের ভেতরটা বেশ সুন্দর করে সাজানো। পাশে মিরর দেওয়া জানলা, গ্লাস দেওয়া, যাতে বাইরেটা পুরো দেখা যায়। এইদিকেও তাই। এদিক দিয়ে শুধু গ্রিনারি। তো সুন্দর জায়গাটা লাগছে। সুন্দর করে সাজানো। খুব নিরিবিলি।
আমরা এবার আমাদের সান্তালিখোলার রিসর্ট থেকে বেরিয়ে চলে যাব ওখরে। এই যে উপরে মেঘ এসে যাচ্ছে। আমি বলবো 2-1 দিন নিরিবিলি নির্জন পরিবেশে, শহরের কোলাহল থেকে, পলিউশন থেকে, অর্থাৎ দূষণ থেকে দূরে এমন সুন্দর জায়গা খুব কম পাওয়া যাবে। এখানে প্রচুর রেয়ার সমস্ত গাছ রয়েছে, অদ্ভুত সুন্দর সুন্দর গাছ। এগুলো সব ট্রি ফার্ন, যেগুলো বেশ মানে বিরল। এবং এই যে গাছটা, এটা রুদ্রাক্ষ গাছ, পঞ্চমুখী রুদ্রাক্ষ। আমরা কিছু রুদ্রাক্ষ কুড়ালাম। এই গাছটা অপূর্ব। এই গাছটার থেকে এত সুন্দর রাত্রিবেলা মানে ফুলের সুবাস আসছে, এখনও আসছে, ইনফ্যাক্ট এখনও আসছে। আমরা তো প্রথমে বুঝতেই পারিনি যে এত সুগন্ধ কোথা থেকে আসছে। তারপরে আমরা দেখলাম যে হ্যাঁ, এই ফুলের গাছটায় অপূর্ব গন্ধ। এছাড়া আরও একটা সাদা ফুল আমরা কুড়িয়েছি, সেই ফুলটাও খুব সুন্দর গন্ধ। এই অদ্ভুত সুন্দর পরিবেশ বারবার ফিরে আসার ইচ্ছে রেখে আমরা এগিয়ে যাচ্ছি আমাদের পরবর্তী গন্তব্যে। এই যে পিছনেও জঙ্গল, আমাদের কটেজের পিছনেও জঙ্গল, চারিদিকে পাহাড় আর জঙ্গল, মাঝখানের ভ্যালিতে রিসর্টটা অত্যন্ত সুন্দর। ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের বেশ ওয়েল মেনটেন্ড। জলের একটু অভাব আছে, সেটা কিছু করার নেই। এবছর কোনো কারণে নদী যে ঝোড়াটা এখান দিয়ে বয়ে যায়, সেইটা মানে জল হয়নি সেটাতে, তো সেই জন্য আমরা জল পেলাম না খুব একটা। এখানে এলে খুব হালকা লাগে জানাই ভালো, কারণ একটা কাঠের ব্রিজ পার করে নিজেদের জিনিসপত্র নিয়ে নিজেদেরই আসতে হয়। তো সেই জন্য আমি বলবো যে খুব হালকা লাগেজ সঙ্গে নিয়ে আসতে হবে, যাতে নিজেরাই নিজেদের লাগেজ ক্যারি করে নিয়ে চলে যাওয়া যায়। ওয়েদার বেশ ভালো, না গরম না ঠান্ডা। এসি চালাতে হচ্ছে দুপুরের দিকে একটু। কটেজগুলোতে এসি আছে, জলেরও সুবন্দোবস্ত আছে। এত জলের অভাবের মধ্যেও এবছর জল খুব কম, ঝোড়াটাতে প্রায় জল নেই বললেই চলে। অনেক দূর থেকে জলের ব্যবস্থা করছে ওরা। একটা ট্যাঙ্ক আছে, সেই ট্যাঙ্কে কিছু জল মজুত করেছে। ওরা আমাদের বলল যে আগামী সপ্তাহটা ওরা চালিয়ে দিতে পারবে, কিন্তু তৎপরবর্তী যদি আরও ট্যুরিস্ট আসে এবং বৃষ্টি যদি না হয় তাহলে কিন্তু বিপদ, তাহলে রিসর্ট বন্ধ করতে হবে কিছুদিনের জন্য। কি অপূর্ব পরিবেশ। এই আবার ট্রি ফার্ন, এই যে গেট খুলে আমরা বেরিয়ে যাচ্ছি। খুব সুন্দর ব্যবহার সকলের। আমরা আস্তে আস্তে এগোচ্ছি। এই যে ঝোড়াটা আমি দেখাচ্ছি, এই ঝোড়াটায় ওরা বললো মিনিমাম 4 ইঞ্চি মতো, 2 থেকে 4 ইঞ্চি জল সবসময় থাকে। এবং এর নিচে যে বস্তিগুলো আছে সেখানের মানুষ এই জলই খায়। কিন্তু এই বছর যে কোনো কারণেই হোক জল একদম নেই। মাছি উঠছে এক ধরনের ছোট ছোট। গাছের পাতায় খুব সুন্দর রং ধরেছে। এই যে সামনের ব্রিজটা দেখা যাচ্ছে, এইটা পার করে যেতে হয়। এই ঝোড়াটাতে যখন জল থাকে তখন কত সুন্দর দেখতে লাগে। আমি সেটাই শুনেছিলাম আমার মায়ের মুখে, কিন্তু দুর্ভাগ্যবশত এবার জল আমরা পেলাম না সেভাবে। এই কাঠের ব্রিজ দিয়ে হেঁটে যাওয়ার অভিজ্ঞতাও খুব সুন্দর। এখান থেকে ঝোড়াটা দেখা যাচ্ছে, জল নেই বললেই চলে।
আমরা বাইরে থেকে আসি, দুদিন প্রকৃতির মধ্যে সব সুযোগ সুবিধার মধ্যে দুদিন এসে থেকে যাই, কিন্তু যারা এখানকার বাসিন্দা তারা জানেন যে এই জীবনযাত্রা কত কঠিন। এই পাথুরে জমি, এই রকম রাস্তা, এই উচ্চতা, জলের অভাব, যোগাযোগ ব্যবস্থার অভাব। যাই হোক, অপূর্ব সুন্দর দিনটা কাটলো। আমরা হাঁপিয়ে গেছি, গাড়ির কাছে পৌঁছে গেছি, ফেলে এলাম অনেক স্মৃতির আমাদের এই সান্তালিখোলার রিসর্ট। আমাদের পরবর্তী গন্তব্য ওখরে, আমরা সেই পথেই এবার এগিয়ে চলবো। এই নাও, চোখে পড়ছে। হ্যাঁ, ছোট ছোট মাছি। এই ছবির মতন সুন্দর জায়গা আমাদের মানসপটে ছবি হয়েই থেকে যাবে। এই ঝোড়া, এই সেই ব্রিজ। একবার বর্ষায় এই ঝোড়া দেখতে অবশ্যই আসবো ডুয়ার্সেলে। এখান থেকে 40-45 মিনিটে মূর্তি নদীর পাশে থাকার ব্যবস্থা আছে। কেউ কেউ মূর্তি নদীতেও পাশের রিসর্টেও থাকেন, সেভাবেও একটা ট্যুর করা যেতে পারে। এখান দিয়ে ঝোড়াটা চলে যায়। আমরা সকালের দিকে হাঁটতে হাঁটতে ওই পাশে গিয়েছিলাম। এখানে পথে হাঁটা পথ, পায়ে চলা পথ আছে, যেখান দিয়ে কাঠুরেরা বনে যায়। ওই যে আমরা দূরে দেখতে পাচ্ছি, বন থেকে পাতা সংগ্রহ করে, শুকনো পাতা। এক দাদা আসছে। অপূর্ব সুন্দর মেঘ আসছে, এই যে মেঘ অনেকটাই ঢেকে দিয়েছে। বাই বাই সান্তালিখোলা, আবার আসিব ফিরে। ছেড়ে যেতে ইচ্ছা করছে না, কিন্তু যেতে তো হবেই। আমরা চললাম পরবর্তী গন্তব্যে। হাদি, তোমার কেমন লাগলো সান্তালিখোলা? দারুণ, সান্তালিখোলা খুব ভালো জায়গা। এবং এখানে মানে অনেক পাখি ছিল। একটা ব্লু কালারের পাখি আছে, যেই পাখি হচ্ছে খুব রেয়ার, আমরা মানে দেখতে পেলাম। এখন নামটা আদি ছবি তুলতে পেরেছে। হ্যাঁ, ছবি তুলেছে, আপনাদের দেখাবো এবং নামটা তো আপনাদের দেখিয়ে দেবো সার্চ করে। আর একটা হ্যাঙ্গিং ব্রিজও আছে, যেটা খুব সুন্দর। খাওয়া দাওয়া কেমন লাগলো? খাওয়া দাওয়া খুব ভালো, আমাদের জন্য স্পেশালি মোমো বানিয়ে দিয়েছে। আর মোমোটা আমাদের সকালবেলা আমরা ফ্রাইড মোমো, স্টিমড মোমো এসব খেয়ে পরবর্তী জায়গায় যাচ্ছি। খুব ভালো লাগলো, সঙ্গে বাদামের চাটনি, খুব ভালো লাগলো। আর সকালে আমরা একটা কমলা রঙের পাখিও দেখেছিলাম, যেটার ছবি আমরা তুলে উঠতে পারিনি। আর নীল পাখিটার ছবি আদি তুলতে পেরেছে, তাই আশা করি সেটা আমরা শেয়ার করতে পারবো। আর বহু পাখি আছে, ভোরবেলার কলতান, সেটা আমরা আপনাদের শুনিয়েছি। অপূর্ব সুন্দর এই জায়গাটা, অপূর্ব সুন্দর, কিছু বলার নেই আমার। একটা অদ্ভুত ধরনের হলুদ পোকা দেখেছি আমরা এখানে, প্রত্যেকটা গাছের পাতার নিচে নিচে রয়েছে। আমি পারলে সেই পোকাটার ছবিও দেখাবো। খুব সম্ভবত এখানকারই কোনো ইন্ডিজিনাস স্পিসিস, একটা বিটেল। খুব সুন্দর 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 পাথর রয়েছে না রে? খুব সুন্দর সুন্দর পাথর রয়েছে, পাতা ঝরে পড়ে আছে। আর কি বিরাট বিরাট মহিরুহ! এই সবের মহিরুহগুলোর বয়স যে কত তা কেউ জানে না। পাহাড়ে ভর্তি গাছ, সবুজ আর সবুজ। আমাদের গাড়িও সবুজ, মনও সবুজ। আমরা এগিয়ে চললাম পরবর্তী গন্তব্যে। সান্তালিখোলা ছেড়ে আমরা এগিয়ে যাচ্ছি আমাদের গন্তব্য ওখরে। এখান থেকে রকি আইল্যান্ড যাওয়া যায়,
আমরা গেলাম না, তার একটা বিশেষ কারণ হচ্ছে এই ঝোড়াটাতে জল নেই। ঝোড়াটাতে জল থাকলে জিনিসটা খুব সুন্দর লাগে দেখতে, কিন্তু আমাদের মনে হলো যে এখন তো জল নেই, গিয়ে আর কি হবে, বরং ওখরে আমাদের অনেকক্ষণ সময় লাগবে যেতে, সেইটাই আমরা এগিয়ে যাই। পরবর্তীতে কখনো আমরা নিশ্চয়ই এখানে আরেকবার আসবো এই ঝর্ণা দেখার জন্য। অপূর্ব প্রকৃতি বা কম কি, মানে এত সুন্দর যে আর কিছু বলার অপেক্ষা রাখে না। খড়ের মড়াই, রাস্তা বল, কি সুন্দর বাড়ি, ছোট ছোট প্রচুর ফুলের গাছ। আমরা দুদিনের জন্য আসি, আমাদের খুব ভালো লাগে। কি সুন্দর দেখো ফুলগুলো, থোকায় থোকায় ফুল আছে, সবই সিজনাল ফ্লাওয়ার, নানান রকম। ছোট ছোট বাড়ি, তার সামনে কি সুন্দর ফুল করেছে। জীবনযাত্রা যে কত কঠিন, এখানকার মানুষের জীবিকা দেখলেই বোঝা যায়। এই যে নিয়ে উঠছে ঝাঁটা গাছ, খুব সম্ভবত ঝাঁটা তৈরি হবে, কিন্তু এই জীবন বেশ কঠিন। আর বর্ষাকাল যখন ধস নামে, জল চলে যায়, কত কষ্ট মানুষের। স্কুলে যাওয়া, চাকরি করা সবই কষ্টকর। সত্যি বেড়াতে আসতে খুবই ভালো লাগে, এত সুন্দর প্রকৃতি, মাঝে মাঝে ছুটে আসতে ইচ্ছে হয়। একদিন বার্সে যাবো আমরা, তারপরে ওখানে আজকে গিয়ে রাতে থাকবো, বার্সে ঘুরে এসে একদিন থাকবো, রেস্ট নেবো, আবার তারপর দিন বার্সেতে এক নাইট থাকবো, মানে স্যাংচুয়ারির ভেতরে। সামনে রাস্তাটা দেখ কি সুন্দর, দুদিকে ঝরা পাতা। হ্যাঁ, পাইনের গন্ধ পাচ্ছ, পাইনের গন্ধ বেরোচ্ছে। পাইন গাছের একটা নিজস্ব গন্ধ আছে। মেঘলা, মাঝে মাঝে রোদ উঠছে, আবার